আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল ডিজিটাল কালেকশন। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো রোড ওয়ারলেস গো টু মাইক্রোফোনটা আনবক্সিং করব, তার পাশাপাশি এটা আপডেট প্রাইসটা দিব এবং 3.5 mm যে গোপ্রো মাইক অ্যাডাপ্টারটা আছে ওইটা আনবক্সিং করবো, ওইটার আপডেট প্রাইসটা দিব। ওইগুলো আসলে নেওয়ার জন্য চলে আসছে বড় ভাই। এখনই বড় ভাইয়ের সাথে পরিচয় করে দিব কিভাবে আসলো এবং বড় ভাইয়ের আসলে আমার শোরুমে আসার কিভাবে আসলো ওইটা আমি জানবো এবং আমাকে কোথায় দেখছে বা কী আসছে বিষয় একটু আমরা পরিচয় হবো বড় ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আসলে ইকবাল ভাইয়ের সাথে পরিচয় অনেক আগে থেকেই। ইকবাল ভাই যখন আসলে ক্যামেরার স্টার্টিং পয়েন্ট থেকে ওনার সাথে পরিচয়, তো ফেসবুকে প্রায় সময় দেখি ভাইয়ের ভিডিওগুলো, ভালো লাগে। আর এই জন্য আমি আজকে আসছি বেসিক্যালি আমার গোপ্রো 8 ব্ল্যাকের জন্য একটা অ্যাডাপ্টার আর রোডের একটা মাইক্রোফোন দরকার ছিল আমার। তো ভাইকে নক দিয়েছিলাম আগেই যে মেসেঞ্জারে, ভাই রোডের এটাকে আছে নাকি আপনার কাছে? তো ভাই বললো যে আছে। তো আজকে ফাইনালি সময় করে চলে আসলাম ভাইয়ের সাথে একটু আড্ডা প্লাস হচ্ছে নিজের প্রোডাক্টটা, পছন্দনীয় প্রোডাক্টটা নেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ ভাইকে যে আসলে ক্যামেরার জগতে, মানে ক্যামেরার এই আইটেম অথবা অ্যাক্সেসরিজ আইটেমের জগতে ইকবাল ভাই আশা করি অনেক অনেক ভালো একজন মানুষ, প্লাস অনেক ভালো সাপোর্ট দেয়। আপনারা যারাই কিনবেন অবশ্যই ইকবাল ভাইয়ের কাছ থেকে যে কোনো সাজেশান, যে কোনো ভালো প্রোডাক্টের জন্য নক দিতে পারেন। আশা করি আপনাকে ভালো একটা সাপোর্ট দিবে। তো এই বলে আমি রাখি তাহলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন বড় ভাইকে। এখনই বন্ধুরা আমরা আনবক্সিং করব রোড ওয়ারলেস গো টু। এটার ভিতরে আসলে কি থাকে ওই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো এবং এটার আপডেট প্রাইসটা দিব। তো বন্ধুরা কি মাইক্রোফোন আমার শোরুমে আছে এক ঝলক আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে বন্ধুরা এক ঝলক দেখে আসি কি মাইক্রোফোন আমার শোরুমে পাওয়া যায়। তো বন্ধুরা সব ধরনের মাইক্রোফোন পাওয়া যায়, একেবারে এগুলো সব অরিজিনাল 100% অরিজিনাল মাইক্রোফোন সেল করি আমরা। যে কোনো ধরনের মাইক্রোফোন অ্যাভেলেবেল, আরও ইত্যাদি মাইক্রোফোন আছে, এগুলি আসলে দেখাইতে পারলাম না সময় স্বল্পতার কারণে। সব ধরনের মাইক্রোফোন অ্যাভেলেবেল। তো বন্ধুরা এখনই আনবক্সিং করা হচ্ছে রোড ওয়ারলেস গো টু মাইক্রোফোনটা আনবক্সিং করা হচ্ছে এবং এটার আপডেট প্রাইসটা দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। অলরেডি আনবক্সিং করা হয়ে গেছে রোড ওয়ারলেস গো টু। আসলে কি থাকে ওই জিনিসটা আমি আপনাদেরকে একটু দেখাবো। প্রথমে আমার হাতে যেটা চলে আসলো একটি পাউন্স, আপনার রোড ওয়ারলেস গো টুর এখানে রোড লেখাই আছে, দেখেন এটা হলো পাউন্স। এটার ভিতরে আসলে এই রোড মাইক্রোফোনগুলো রাখার জন্য। একটি ইউজার ম্যানুয়াল গাইড পাচ্ছেন। যাদের ইউজ করতে প্রবলেম হয় বা না জানেন ফার্স্ট ইউজার, অবশ্যই আপনারা একটু ম্যানুয়াল গাইডটা ঘাটাঘাটি করে নেবেন, তাহলে সহজ হয়ে যাব। এই যে ইউএসবি কেবল, চার্জিং কেবল, হ্যাঁ, তারপরে আপনার রোডের হেডফোন কেবল, এগুলো সাধারণত আসলে থাকে। একটি সিলিকা জেল পাচ্ছেন যেটাকে ভাইরাস মুক্ত রাখার জন্য। 3টা নয়েজ ক্যাপচার কার্ড পাবেন, বিড়ালের পশম অনেকে বলা হয়, বিড়ালের পশম, যাতে সাউন্ড বাহিরের নয়েজটা না আসে। একটা রিসিভার, 2টা মাইক্রোফোন পাচ্ছেন। এটা দিয়ে আসলে 2 জনে কথা বলতে পারবেন। 2 জনের কাছে 2টা থাকলে ক্যামেরাতে একটা যদি রিসিভার থাকে, আপনি মোটামুটি প্র্যাঙ্ক ভিডিও যারা করে তাদের জন্য এই যে বেশ, বা যারা একটু কোয়ালিটি ফুল ভিডিও বানান, একেবারে বাহিরের নয়েজটা যাতে না আসে, একেবারে সাউন্ডটা যাতে স্বচ্ছ থাকে, তাদের জন্য এই যে বেস্ট রোড ওয়ারলেস গো টুর আপডেট প্রাইস হলো মাত্র 25,500 টাকা। রোড ওয়ারলেস গো টুর আপডেট প্রাইস মাত্র 25,500 টাকা। প্রাইস আপ অ্যান্ড ডাউন হয়, এই জিনিসটা মাথায় রাখবেন বন্ধুরা। প্রাইস বাড়তেও পারে, প্রাইস কমতেও পারে। 1 মাসের ভিতর আর কমবে না, যেহেতু প্রোডাক্ট আসা যাওয়া বন্ধ, প্রাইস বাড়তে থাকবে। আপনারা কারো যদি যে কোনো ধরনের পণ্য প্রয়োজন হয়, যে কোনো ধরনের মাইক্রোফোন প্রয়োজন হয় অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, নাম, ঠিকানা, নাম্বারটা SMS করবেন। 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার পণ্যটি পেয়ে যাবেন। তো বন্ধুরা
এতক্ষণ ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন সকলের জন্য। সবাই আসলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন। তো আজকের মতো এখানে বিদায়। আজকের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।